সবার প্রথমে আমরা মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমাদের মাতৃতুল্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া জালিম কারাগারের হাত থেকে মুক্তি পেয়েছে, এবং দেশবাসী সবাই এটা অবগত আছে যে তাকে মিথ্যা একটা সাজানো মামলায় এতদিন অন্যায়ভাবে কারাবন্দী করে রাখা হয়েছে এবং তাকে পরিপূর্ণ ট্রিটমেন্টের ব্যবস্থাও করেনি। আজকে দেশের সাধারণ জনতা, ছাত্র জনতা সবাই গণঅভ্যর্থনের মাধ্যমে এই স্বৈরাচার সরকারকে পদত্যাগকে বাধ্য করে আমরা আমাদের নেত্রীকে মুক্ত করেছি। অবশ্যই আমরা খুশি এবং আমরা আশাবাদী। আল্লাহ ওনাকে হায়াত দারাজ করুক, সাথে উনি আমাদের দেশের নেতৃত্ব নিবেন। দেশমাতা খালেদা জিয়া মুক্তি পেয়েছেন, এজন্য আমরা আল্লাহর কাছে অগণিত শুকরিয়া জানাই। প্রতিটা ছাত্রের মনে কষ্ট যে যে ছাত্রদের মৃত্যুর বিনিময়ে, রক্তের বিনিময়ে, রক্তের বিনিময়ে আজকে দেশের শেখ হাসিনা, রক্তাক্ত শেখ হাসিনা খুনি হাসিনার বিদায় নিছে এবং পতন হয়েছে। এজন্য আমরা যারা মারা গেছেন, যারা শহীদ হয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি, এবং যারা এখনও আছেন বিভিন্ন হসপিটালে অসুস্থ আছেন তাদের দীর্ঘায়ু সুস্থ কামনা জ্ঞাপন করছি। বাংলাদেশের ইতিহাসে ছাত্র জনতার কে উপেক্ষা করে কোনো সরকারই টিকতে পারে নেই, তার একটি দৃষ্টান্ত উদাহরণ আমাদের বাংলাদেশ। একটু আগে ডিক্লেয়ার করা হয়েছে যে ম্যাডাম খালেদা জিয়া মুক্ত। আলহামদুলিল্লাহ আমরা সবাই আনন্দিত এবং উৎসাহিত। আজকে কিছুক্ষণের আগে আমরা খবর পেলাম আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশমাতা খালেদা জিয়া মুক্তি পেয়েছেন, এজন্য আমরা আল্লাহর কাছে অগণিত শুকরিয়া জানাই। তবে প্রতিটা ছাত্রের মনে কষ্ট যে যে ছাত্রদের মৃত্যুর বিনিময়ে, রক্তের বিনিময়ে আজকে দেশের শেখ হাসিনা, রক্তাক্ত শেখ হাসিনা খুনি হাসিনার বিদায় নিছে এবং পতন হয়েছে। এজন্য আমরা যারা মারা গেছেন, যারা শহীদ হয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি, এবং যারা এখনও আছেন বিভিন্ন হসপিটালে অসুস্থ আছেন তাদের দীর্ঘায়ু সুস্থ কামনা জ্ঞাপন করছি। আমাদের দেশনেত্রী খালেদা জিয়া উনি আমাদের মাঝে এমনও হইতে পারে আগামীকালকে আমাদের আনন্দের উল্লাসের মাঝখানে তিনি চলেও আসতে পারে, সেই বিষয়ে আমরা খুব খুশি। ইভেন হচ্ছে আমরা সবাই আনন্দ উল্লাসের সাথে একসাথে উদযাপন করেছি। দেশনেত্রী তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে এই পর্যন্ত যে পরিমাণ ধ্বংস হয়েছে আমরা এখন সেই ধ্বংস যেন না হয় আমরা সেইভাবে করবো, আমরা রাজপথে থেকে আমরা প্রতিহত করবো।